ভোরের আলো ফোটার আগেই তালতলির ফকিরি ঘাটে ভিড় করেন সাগর পাড়ের সাহসী জেলেরা, যাদের জালে একসময় ধরা পড়ত সাগরের সোনা। আজ তাদের জাল ছেঁড়া, ট্রলার নিশ্চুপ, আর চোখে শুধুই হাহাকার। সমুদ্রগ্রামে প্রায় ৮,০০০ নিবন্ধিত জেলে গত ২১ দিন ধরে মাছ ধরার নিষেধাজ্ঞার কারণে কর্মহীন। প্রতিদিন সময়মতো সমুদ্রে যাওয়া মানুষগুলো আজ অনাহারে, অর্ধাহারে দিন কাটাচ্ছেন। সরকারি খাদ্য সহায়তা এখন তাদের ঘরে পৌঁছায়নি, এক মুঠো চালও নয়। ৬৫ দিন অবরোধে সকাল সকাল চালগুলো দেয়, এবছর চালগুলো দিতে আসে না, তাহলে আমরা খুব কষ্টে আছি। সরকারের যদি আমাকে চাল দুঃখ হওয়া যেত তাহলে আমরা মোটামুটি খাই বলে থাকতে পারতাম। স্যার, আজকের অবরোধে ১৭ দিন হয়ে গেছে। আমাদের সংসারে ৫-৭ জন মানুষ, আমরা তো এই কাজবাজ করি, এই সংসার চলে। যদি চালটা একটু সকালে সকালে দিত তাহলে তো আমার সংসারটা একটু ভালো চলতো আর কি। সাহায্য না পেলে বাকি ৩৭ দিন কিভাবে পরিবার পরিজন নিয়ে জীবন চালাবে তা নিয়ে চিন্তিত এই জেলেরা। ষাটোর্ধ্ব জেলে মোশাররফ হোসেন বসে আছেন এক কোণে, আকাশের দিকে চেয়ে চোখের জল ফেলছেন। বলেন, ঝড় তুফান সব পাড়ি দিয়েছি, কিন্তু আজ না খেয়ে মরার ভয় পাচ্ছি। সরকার যদি চাল না দেয় বাঁচব না। একপাশে শহীদুল ইসলাম মেয়ে ক্ষুধার্ত চোখের দিকে তাকিয়ে বলেন, জীবন দিয়ে সাগরে মাছ ধরেছি, আজ মেয়ের মুখে ভাত তুলে দিতে পারছি না। বাবার চেয়ে এর থেকে বড় লজ্জার আর কি কষ্ট হতে পারে। 15 এপ্রিল হতে 11 জুন মোট 58 দিন সমুদ্রে মাছ ধরা, সকল প্রকার মাছ ধরা নৌযান দিয়ে নিষেধ। তা অন্যান্য বছর এই সমুদ্র উপকূলের সময় ভিজিএফ বরাদ্দ এসেছে, আশা করি এবছরও আসবে। ভিজিএফ বরাদ্দ পেলে আমরা তাৎক্ষণিক এই জাল, ভিজিএফ জাল করার ব্যবস্থা করা। উপজেলা মৎস্য কর্মকর্তার ভাষ্য, নীতিমালা অনুযায়ী নিষেধাজ্ঞা রয়েছে। চাল বরাদ্দ হইলে বিতরণ করা হবে, কিন্তু ক্ষুধার্ত মানুষ জানে না এই চাল আসবে কবে। ফকিরঘাট নয়, উপকূল জুড়ে একই দৃশ্য। শীর্ণ জেলেরা মুখ ঢেকে কান্না চেপে রাখার চেষ্টা করেন। শিশুরা কাঁদে, মা ভাত দে বলে। সেই কান্না যেন সাগরের বাতাসকেও ভারী করে তোলে। এই দুঃসহ বাস্তবতা শুধু দারিদ্র্যের নয়, এই রাষ্ট্রীয় ব্যর্থতার প্রতিচ্ছবি। যারা জীবন দিয়ে সাগর জয় করেছে, আজ তাদের হার মানতে হচ্ছে ক্ষুধার কাছে। উল্লেখ্য, ৫৮ দিন দেশব্যাপী সমুদ্রে মাছ ধরার এই নিষেধাজ্ঞা ১৫ এপ্রিল শুরু হয়েছে, যা শেষ হবে ১১ জুন। মোহাম্মদ মিরাজত আলীর প্রতিবেদনে নাইমা সিদ্দিকা, ভোরের আকাশ।